এই বিল্ডটি সম্পূর্ণ মেটাল টিউব দিয়ে করা, আর এই বিল্ডের যে জিপিইউটিতে ফুল কভারেজ একটি জিপিইউ ব্লক ইউজ করা হয়েছে। Project Stradion. মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করি Asus ROG Maximus Formula Z390 মাদারবোর্ডটি। ফর্মুলা মাদারবোর্ডটি আমাদের ব্যবহার করার মেন উদ্দেশ্য হচ্ছে এই মাদারবোর্ডটির VRAM এর উপরে একটি ইকের বিল্ট ইন ওয়াটার ব্লক ইনস্টল করা থাকে। এর ফলে মাদারবোর্ডের VRAM ও মাদারবোর্ডটি একটু এক্সট্রা কুল থাকে। প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করি 9900KS। আপনারা জানেন 9900KS নর্মাল K সিরিজ প্রসেসর থেকে ওভারক্লকিং পটেনশিয়াল অনেক বেশি। ইভেন ইন্টেল 5 GHz গ্যারান্টি দিয়ে এই প্রসেসর মার্কেটে সেল করছে। সো এই প্রসেসর যেমন হায়ার ক্লক স্পিডে চলে, অ্যাট দ্য সেম টাইম টেম্পারেচারও তেমনই প্রডিউস করে। সো এই টেম্পারেচারকে কন্ট্রোল করার জন্য আমাদের কাস্টম লুপের দিকে যাওয়া। এই বিল্ডে আমরা মোটামুটি অনেকগুলি ROG কম্পোনেন্ট ইউজ করেছি, যেমন আপনারা দেখতেই পারেন আমাদের মাদারবোর্ড হচ্ছে ROG ফর্মুলা, ইভেন আমাদের গ্রাফিক্স কার্ড হচ্ছে ROG Strix 2080 Ti, আমাদের পাওয়ার সাপ্লাইটা হচ্ছে ROG Thor 1200 ওয়াট। এই সবগুলি প্রোডাক্টই ছিল ROGর সিগনেচার অ্যাস্থেটিক লাল এবং কালো সংমিশ্রণ। আমরা কি করেছি, সব লালগুলি কেটে সাদা করে দিয়েছি। আপনারা আবার অন্যভাবে নেবেন না ব্যাপারটি। এই কুগার কনকোয়ার কেসটি ছিল মূলত বাংলাদেশের কুগার কনকোয়ারের ফার্স্ট ইউনিট। গত 2 বছর আগে এই কেসটি দিয়ে আমাদের কি ওভারভিউ করা হয়, আমি নিজেই করি ওভারভিউটা। তারপরে থেকে এই কেসটি আমাদের স্টুডিওতে পড়ে থাকে। আমরা আসলে চিন্তা করতেছিলাম যে এই কেসটি নিয়ে আসলে কি করা যায়। চিন্তা করতে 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 এটা কালারটাও হয়তো বা ফেড হয়ে গেছে, বা আমরা চিন্তা করলাম যে নতুন একটা কালার দিই। সেই থেকেই এই কেসটি নিয়ে সাদা একটা বিল্ড করার প্ল্যান। বিগত কয়েক মাসে কুগার কনকোয়ার দিয়ে আমি মোটামুটি 3টি বিল্ড করি, কিন্তু এই বিল্ডটি সবগুলি বিল্ড থেকে অনেকটাই আলাদা। এর মূল কারণ হচ্ছে এই বিল্ডটি সম্পূর্ণ মেটাল টিউব দিয়ে করা, আর এই বিল্ডের যে জিপিইউটিতে ফুল কভারেজ একটি জিপিইউ ব্লক ইউজ করা হয়েছে। তো আমার জানা মতে বাংলাদেশে এর আগে কেউ হয়তোবা মেটাল টিউব দিয়ে বিল্ড করেনি, এটাই হয়তোবা ফার্স্ট। আর আমার নিজেরও ছিল এটা একটি নিউ এক্সপিরিয়েন্স। আরেকটি ব্যাপার হচ্ছে আমাদের ফুল বিল্ডটি হচ্ছে সাদা। বিল্ড বলতে আমাদের চেসিসটি আমরা সাদা কালার করেছি এবং সাদার সাথে আমরা নীল একটি অ্যাস্থেটিক মেনটেন করেছি ফুল বিল্ডটিতে। এ ধরনের সম্পূর্ণ সাদা বিল্ড আসলে ওয়ার্ল্ড ওয়াইডই খুব রেয়ার। আমরা চেষ্টা করেছি ইন্টারন্যাশনাল মানের একটি কাজ করার, কিন্তু কতটুকু আসলে সফল হয়েছে সেটি আসলে দর্শকরাই ভালো বলতে পারবে আমার থেকে। র্যাম হিসেবে আমাদের প্রথম পছন্দ ছিল Corsair Dominator Platinum Torque Edition। এটি কমপ্লিটলি আমাদের অ্যাস্থেটিক্সের সাথে যেত, কিন্তু র্যামগুলি লিমিটেড এডিশন হওয়ার কারণে ইউএস মার্কেট, এশিয়া মার্কেট কোনো জায়গায় আমরা আসলে জোগাড় করতে পারিনি র্যামগুলি। টর্ক না পেয়ে আমাদের সেকেন্ড অপশন দিয়ে দাঁড়ায় হচ্ছে Dominator Platinum Black Edition, কিন্তু ব্ল্যাক এডিশন র্যামগুলিও তখন আসলে অ্যাভেলেবেল ছিল না। ফুল ওয়ার্ল্ড ওয়াইড Dominator Platinum তখন একটা শর্টেজ চলছিল। এর মধ্যে আমরা খবর পাই যে টেকল্যান্ডে 4 পিস 3600 বাসের Dominator প্ল্যাটিনাম অ্যাভেলেবল। তো মোটামুটি দৌড়িয়ে গিয়ে রাকিবুল হুদা মজুমদার ভাইয়ের হাতে পায়ে ধরে র্যামগুলি আমাদের কালেক্ট করা। এরপরে আমরা আমাদের অ্যাস্থেটিকের সাথে আসলে ম্যাচ করানোর জন্য র্যামগুলির হিটসিংটাকে ভিনাইল র্যাপ দিয়ে র্যাপ করি। র্যাপটা মূলত ব্লু কালার না, র্যাপটার মধ্যে ব্লু এবং গ্রিনের আলাদা দুটি টোন দেওয়া আছে। এটি লাইট চেঞ্জের সাথে সাথে কালারটি একটু ডিফারেন্টভাবে চেঞ্জ হয়।
গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা ব্যবহার করেছি Asus ROG Strix 2080 Ti এবং এর ওয়াটার ব্লক হিসেবে আমরা ব্যবহার করেছি বিটস পাওয়ার টাইটেনিয়াম ফুল কভারেজ ওয়াটার ব্লক। আমাদের এশিয়া মার্কেটে বিটস পাওয়ারের প্রোডাক্টগুলো পাওয়া খুবই পরিমাণে রেয়ার, কিন্তু সামহাও আমরা থাইল্যান্ড থেকে ম্যানেজ করে ফেলি ওয়াটার ব্লকটি। জিপিইউ ওয়াটার ব্লক ব্যবহার করার কারণে আমাদের ফুল লুপটি আসলে কমপ্লিট হয়, কারণ আমরা সচরাচর যতগুলি বিল্ডই করেছি এর আগে সবগুলি বিল্ডে আমাদের জিপিইউ কখনো ওয়াটার ব্লক করা হয়নি। কি কোনো সময় হচ্ছে ওয়ারেন্টি ভয়েডের কারণে, কোনো সময় আমাদের সামহাও ওয়াটার ব্লক ম্যানেজ করা হয় না। ইভেন আমাদের এশিয়ান মার্কেটগুলিতে জিপিইউ ওয়াটার ব্লক ওরকমভাবে অ্যাভেলেবেলও না। তো যাই হোক, এবার আমরা সাকসেসফুলি লুপটি কমপ্লিট করতে সক্ষম হই। কাস্টম লুপের মূল ব্যাপারটি হচ্ছে লুপের প্ল্যানিং। লুপের প্ল্যানিং আসলে ভালো না হলে আপনার হোল বিল্ডটি ওরকম একটা আই ক্যাচি ব্যাপার হবে না। তো আমাদের এই বিল্ডের লুপের প্ল্যানিংটা আমরা মোটামুটি অনেক দিন ধরেই করেছি। তো এটা অনেক তর্ক বিতর্ক, অনেক ঝগড়া বিবাদের পরে ফাইনালি আমাদের লুপের প্ল্যানিংটা কমপ্লিট হয়। প্রথমে আমরা একটা মকআপ বিল্ড করে এর বেশ কিছু ছবি তুলে নিই। এরপরে আমরা আইপ্যাডে তোলা ছবির ওপরে এঁকে এঁকে মাঝে মধ্যে কিছু তার ব্যবহার করে এবং অনেক সময় প্লাস্টিক টিউব ব্যবহার করে আমরা আমাদের বিল্ডের আইডিয়া আনার একটা চেষ্টা করি যে আমাদের ফাইনাল লুকটা কেমন হবে। এটা যদি আপনি আগে থেকে ভাবতে না পারেন, আপনার বিল্ডের আউটপুটটা তেমন একটা ভালো হবে না। লাইক আপনি ভাববেন একরকম, শেষে গিয়ে দেখবেন যে 2 ইঞ্চি শর্ট বা 1 ইঞ্চি শর্ট। তো এটার জন্য আপনি আগে থেকে আপনার বিল্ডের যে একটি লুকটি মোটামুটি এঁকে বা যে কোনোভাবে আপনি একটি মকআপ তৈরি করে নেবেন। এরপরে প্ল্যানটি এক্সিকিউট করার পালা। মোটামুটি আপনার ভালো একসেট টুল কিট যদি থাকে, আপনি আপনার প্ল্যানটি ঠিকমতো এক্সিকিউট করতে পারবেন। আর কাজের সময় অবশ্যই যত্নবান হতে হবে, কারণ একটু খেয়াল করে কাজ না করলে অবশ্যই আপনার কাজের আউটপুটটি ভালো হবে না। এখন আপনারা অনেকেই হয়তো বলবেন সাদা কেন, ডাস্ট হবে, রং নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি বলবো সাদা না কেন, আপনি একটু মেনটেন করে রাখলে এটি প্রপারভাবেই থাকবে। আর সাদা বিল্ড সবসময় একটু আই ক্যাচি হয়ে থাকে। এটি আসলে এমন একটি জিনিস যার একবার চোখে পড়বে তার মাথা থেকে আর বের হবে না। তো এই জন্য একটি সাদা বিল্ড করা। সাইড প্যানেল নিয়ে আমাদের পরিকল্পনা ছিল আমরা স্টেইন উইন্ডো টাইপের একটি লুক দিব, যেরকমটি আপনারা ফ্রান্সে বা ইউরোপিয়ান কোনো গির্জার জানালার মধ্যে দেখে থাকবেন। প্রথমে আমরা গ্লাস পেইন্ট দিয়ে গ্লাসের ওপরে ট্রাই করি। এর প্রথম অ্যাটেম্পটি খুব সফলভাবেই ফেল করে। এরপরে আমরা ট্রাই করি হচ্ছে কালারিং গ্লাস কেটে সেটা হচ্ছে আমাদের প্যানেলটির ওপরে অ্যাপ্লাই করা, যেটি ছিল মূলত প্রপার ওয়ে। কিন্তু এরপরেও আমাদের কিছু ইকুইপমেন্টের ঘাটতি থাকার কারণে আমরা 100% মেথডটা ফলো না করতে পারলেও মোটামুটি অনেকটা স্টেইন উইন্ডো টাইপেরই আমরা লুক দিতে সক্ষম হই। এরকম কোনো ডিজাইন এর আগে আমি নিজেও কোনো বিল্ড আসলে দেখিনি, ইভেন আমি নিজেও করিনি। তো আমার জন্য খুব এক্সাইটিং একটা এক্সপিরিয়েন্স ছিল।
এই বিল্ডের যে ওনার, উনি আসলে কোনোভাবেই আপনাদের সামনে আত্মপ্রকাশ করতে ইচ্ছুক না। তিনি আমাদের খুব কাছের একজন লোক, খুব কাছেরই একজন মানুষ, আমাদের শুধু আমার না। তো ব্যাপারটা হচ্ছে যে তার নাম বললে চাকরি থাকবে না, একটা এই টাইপের অবস্থা, বা গুমও হওয়ার অনেকটাই চান্স থাকে। এই বিল্ডটি তার জন্য খুব এক্সাইটিং ছিল, ইভেন আমার নিজের জন্য তো খুব এক্সাইটিং ছিলই এরকম একটি বিল্ড করা। ইন ফিউচার চেষ্টা করবো আপনাদের সামনে ভালো আরও এক্সাইটিং কোনো বিল্ড নিয়ে আসার। সে পর্যন্ত সবার মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন, আর বেশি বেশি সবাই কাস্টম লুপ বিল্ড করবেন। Project Stradion.